দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি হেবুল ভাইয়ের গাড়লের খামারে। আজকে আমরা গাড়ল ওজন করে দেখাবো আপনাদেরকে, কেমন ওজনে কেমন দাম আসে এবং সাইজে কেমন দাম আসে, এই বিষয়টা আজকে আপনাদেরকে ক্লিয়ার করে জানাবো। তো চলুন খামারি ভাইয়ের সাথে কথা বলে আসি। আসুন আপনারা আমার সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, আজকে আমার দর্শকদের কি দেখাতে চান, কি বোঝাতে চান? দেখেন, আপনার দর্শক যেমনে বুঝতে চাই আজকে আপনার দর্শককে সামনে বোঝাবো। আপনার দর্শক অনেক সময় গাড়ল বলে যে এত কেজি হবে না, এত টাকা দাম না, এটা আজকে ভেঙে দিব। আচ্ছা, তাহলে শুরুতে আপনার পরিচয়টা আমার বন্ধুদেরকে দিয়ে দেন। আমি মোহাম্মদ হেবুল ইসলাম, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, শহীদের আটকবর আমার বাসা। আচ্ছা, অনেক ধন্যবাদ। তাহলে এইগুলো বেঁধে রেখেছেন কেন ভাই? এগুলো বেঁধে রেখেছি আপনার দর্শককে আজকে এই কোয়ালিটিগুলো দেখাচ্ছি। এগুলো দেখাবেন? জি, আসেন। এটা কি ভাই? এটা আপনার হচ্ছে পাঠা মুন্ডি। এটা মুন্ডি পাঠা? মুন্ডি পাঠা, জি। পাঠাটা তো অনেক সুন্দর ভাই। জি, দেখুন দর্শক বন্ধুরা, এটা একটি মুন্ডি পাঠা। জি। এটার বয়স কত? এটা বয়স আপনার 4 দাঁত। 4 দাঁত। তো অনেক ওজন হবে। জি, অনেক। আজকে কি ওজন করে দেখাবেন? হ্যাঁ, ইনশাআল্লাহ দেখাবো। আমার বন্ধুরা বলে এত ওজন হবে না, এত ওজন হবে না বা এত টাকা দাম না, আপনার দর্শক কনফিউজের মধ্যে থাকে। আজকে আপনার দর্শককে সাইজেও রেট বলে দিব এবং আপনার হচ্ছে ওয়েটে কত টাকা হয় সেটা বলে দিব। আচ্ছা, তাহলে পাঠাটা আমরা শেষেই দেখাবো। হ্যাঁ, ইনশাআল্লাহ। তাহলে এই পাঠাটা আমার বন্ধুরা তো নিতে পারবে না? হ্যাঁ, ইনশাআল্লাহ নিতে পারবে। বাহ, অনেক সুন্দর একটি পাঠা। এগুলো মা গাড়ল? এটা মা গাড়ল। এটা কি জাতের? এটা আপনার হচ্ছে ক্রসের, হাই ক্রসের। হাই ক্রসের। এটাও হাই ক্রস? জি, এটা হাই ক্রস। এটাও হাই ক্রস? জি, জি, সবই হাই ক্রস। জি। যেগুলো বেঁধে রেখেছে এগুলো হাই ক্রস। এগুলো বয়স কেমন হবে? এগুলো বয়স আপনার 2 দাঁত 4 দাঁত। 2 দাঁত আর 4 দাঁত। এগুলো সব 2 দাঁত আর 4 দাঁতের? জি, 2 দাঁত এবং 4 দাঁতের। জি। এগুলো কি প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট আছে 100%। 100%? শতভাগ প্রেগনেন্ট। প্রেগনেন্ট। দেখুন দর্শক বন্ধুরা, এটি হলো হাই ক্রস জাতের মা গাড়ল। এটার বয়স 4 দাঁত। 4 দাঁত বয়স। এর বাচ্চা দেয় কয়টা করে ভাই? এটা দেখেন, এটা আল্লাহ পাকের ইচ্ছা, তারপরে আমার জানা মতে 2টা করে বাচ্চা দেয়। 2টা করে? এখন প্রেগনেন্ট? প্রেগনেন্ট। উলান ছেড়েছে? উলান দেখলে আপনি বুঝবেন। এই দেখেন, এই দেখেন উলান ছাড়ছে। এখনো লোম কাটেনি? এটা লোম কাটতে কাটতে অল্প কয়টা বাদ আছে। আচ্ছা, ছেড়ে দেন, দেখি আমার বন্ধুরা দেখুক একটু। দেখুন বন্ধুরা, এই কোয়ালিটির মা গাড়লগুলো খুবই লাভজনক। গাড়লের বয়স যত বেশি হবে বাচ্চাগুলো তত ভালো পাওয়া যায় এবং বেশি বাচ্চা পাওয়া যায়, এটাই হলো লাভ, তাই না ভাই? জি। আচ্ছা, তাহলে আমার বন্ধুরা জানতে চাই, এই মা গাড়লটি যদি সাইজে নিতে চাই তাহলে কেমন দাম পড়বে? সাইজে নিলে আপনার হচ্ছে 13,000 টাকা। 13,000? দেখুন দর্শক বন্ধুরা, 13,000 টাকা দাম। আচ্ছা, এটার ওজন কেমন হবে? ওজন কেমন হবে এটা আপনার দর্শক আজকে চাক্ষুষে দেখাই দেব। আপনি ওজন করে দেখাবেন? দেখাবো। 13,000 টাকা কিন্তু ফিক্সড। ফিক্সড 13,000 টাকা। কিন্তু আপনার দর্শক এই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবে। আসার পরে এই সাইজের গাড়লগুলো বেছে বেছে ওনারা নিবে, দিয়ে আমাকে 13,000 টাকা করে দাম দিয়ে চলে যাবেন। আর যদি ওজনে নিতে চাই তাহলে 450 টাকা। 450 টাকা বডি ওজন? বডি ওজন। তাহলে এই গাড়লটা আমরা এখন ওজন করি? জি। ওজন করে যা হবে 450 দিয়ে গুণন দেব, যে দামটা আসে সেটা। হ্যাঁ, কিন্তু আপনার দর্শক ওজনও নিতে পারবে, সাইজও নিতে পারবে, আপনার দর্শক নির্ণয় করে নিবে, সমস্যা না। আচ্ছা, তাহলে চলেন একটু ওজন করে দেখাই আমার বন্ধুদেরকে। আসুন দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে ওজন করে দেখাবো। ঘুরে আসুন এইদিকে, আমরা ক্রস করে নিই আগে ক্রসটা করে নিই। আসুন।
দেখুন দর্শক বন্ধুরা, এখন 0 0 আছে, আমরা ক্রস করে নিয়েছি। আমাদেরকে ওজনে সাহায্য করছে আরমান। আচ্ছা, খুব শক্তি 31 কেজি। 31 কেজি। তাহলে এই গাড়লটির ওজন হলো 31 কেজি। 31 কেজি। 31 গুণন 450। 450 নিয়ে আসেন। 31 গুণন 450, 13,950 টাকা। 13,950 টাকা। তাহলে আমার বন্ধুরা যদি সাইজে নেয় তাহলে 950 টাকা সেভ হচ্ছে। আচ্ছা, তাহলে এটার দাম হলো 13,000 সাইজে নিলে। জি, সাইজে ঠিক নিলে। আছে, এটা বেঁধে রাখেন। এবং আপনার দর্শক বারবার বলছে যে হলো এটা ভিডিও দেখার পরে এসে উনি ভিডিওতে যেরকম 13,000 টাকা বলছি এসে বেছে বেছে ওইটাই নেবে। ওইটাই নেবে। আপনি যে ছেড়ে কেমন দেবেন কেমন দিচ্ছে। খামার। আমি খামার ছেড়ে দিব আপনার দর্শককে। এটা কয় দাঁতের? এটা আপনার 4 দাঁতের। এটাও 4 দাঁতের। এটাও প্রেগনেন্ট। প্রেগনেন্ট। উলান ছেড়ে দিয়েছে। এটা তো উলান অনেক বড় হয়ে গেছে। এই দেখেন, তো আজকালই বাচ্চা দেবে। ওই রকমই যেগুলো ধরা হয়েছে এগুলো এরকমই। এরকম বা ম্যাক্সিমাম আবার ওই যে বাচ্চা দেওয়ার টাইম হয়ে গেছে, তো এই কারণে আবার ওই রকম। আচ্ছা, তাহলে এটা আমরা এখন ওজন করতে পারবো? হ্যাঁ, ইনশাআল্লাহ। আর 27 কেজি। আচ্ছা, সাতাশ গুণন 450। তাহলে এই গাড়লটির দাম হচ্ছে 12,150 যদি ওজনে নেয়। ওজনে নেই, কিন্তু সাইজে নিলে তো লস। এটা 13,000। কিন্তু আপনার দর্শক যেভাবে নেবে সেইভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই। দর্শক বন্ধুরা, যদি আপনারা এটা ওজনে নেন তাহলে দাম হয় 12,150 টাকা। আর যদি সাইজে নেন তাহলে এর দাম হলো 13,000। দেখুন, এর ওজন ছিল 27 কেজি। ম্যাক্সিমাম খামারিরা বলে থাকে যে এই কোয়ালিটির গাড়লগুলো 35 থেকে 40 কেজি, এমনকি কেউ 43 কেজি ওজন বলে। তো আজকে আমরা ওজন করে দেখলাম, এর ওজন 27 কেজি। আচ্ছা, এটা কি আমরা ওজন করেছি? হ্যাঁ, না এটা করা হয়নি, ওটা করতে পারেন, সমস্যা না। আচ্ছা, এটাও আমরা একটু দেখতে চাই, আমার দর্শকরা একটু অনুমান নিতে চাই। দেখুন দর্শক বন্ধুরা, আমরা এই গাড়লটি এখন ওজন দিয়ে দেখাবো। আরমান আমাদেরকে ওজনে সহযোগিতা করছে। আসুন, 30 কেজি। 30 কেজি হচ্ছে এই গাড়লটি। 30 কেজি। 30 গুণন 450, 13,500। দর্শক বন্ধুরা, 13,500 টাকা। তাহলে যদি ওজনে নেন 13,500 টাকা, আর যদি সাইজে নেন এর দাম হলো 13,000 টাকা। তাহলে আমার বন্ধুদের কোন দিকে গেলে ভালো হয়? আপনার দর্শকই চিন্তা ভাবনা করে নিবে আমার কাছে। আমার দর্শকরাই ভেবে চিন্তে নিক। অবশ্যই শিওর। আমরা 3টা গাড়ল ওজন করে দেখালাম। একটা 900 টাকা মতো বেশি হচ্ছে, একটা 500 টাকা মতো বেশি হচ্ছে, একটি প্রায় 900 টাকা মতো কম হচ্ছে 13,000। তার গড়ে আমার মনে হচ্ছে যেন ওই একই দাম আসে। একই দাম আসে, 13,000 টাকা। দেখুন দর্শক বন্ধুরা, তবে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, যদি ওজন কম অর্থাৎ কঙ্কাল শরীর গাড়ল যদি কোনো খামারে দেয়, সে যদি ওজনে দেয় তাহলে আপনাদের লাভ হবে। আর যদি এরকম এইরকম হেলদি ভালো মানের গাড়ল যদি আপনারা ওজনে নেন তাহলে হয়তো বা একটু লস হতে পারে, সাইজে নিলে হয়তো বা একটু লাভ হতে পারে। তো যাক, খামারি ভাই আজকে আমাদেরকে ওজন করে দেখালো যে গাড়লের ওজনটা কেমন হয়। যে গাড়লটা আপনারা দেখছেন এই গাড়লটি ম্যাক্সিমাম খামারিরা বলে থাকে 40 থেকে 45 কেজি। কিন্তু আজকে আমরা ওজন করে দেখলাম খামারের সামনে, আমাদের সামনে, আপনাদের সামনে, এর ওজন আমরা পেলাম 30 কেজি। খামারি ভাই এর দাম নেবে
13,000 টাকা। জি যাক, আজকে ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমার দর্শকদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ। আপনি আমাদেরকে আজকে প্রমাণ করে দিলেন যে আসলে গাড়লের ওজনটা কেমন হয়। আপনি ওজনে বেচা কিনা করেন আমরা জানি, ওজন সম্পর্কে আপনার আইডিয়া আছে। যাক, অনেক আর ধন্যবাদ। একটা বিষয় হলো আপনার হচ্ছে যে একটা 30 কেজি ওজনের কত কেজি মাংস হবে এটা শীঘ্রই আপনার দর্শক ভিডিও পাবে। তাই কত কেজি মাংস হবে বা কত কেজি মাংস হলো, মাংস কেমন টেস্ট, হ্যাঁ, এটাও পাবে আপনার দর্শক। তাই হুম। আমার দর্শকরা অপেক্ষায় রইল। জি ইনশাআল্লাহ। তাহলে আসুন দর্শক বন্ধুরা একটু দেখুন, এখানে যে গাড়লগুলো আপনারা দেখছেন এই সব গাড়লগুলো 13,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। জি এখানে যে গাড়লগুলো আমরা দেখছি এই গাড়লগুলো 27 থেকে 32 কেজির ভিতরেই হবে। ভিতরে 27 থেকে 32 কেজির ভিতরে এই গাড়লগুলো হবে। আচ্ছা, তাহলে এখন আমরা এই পাঠাটি সম্পর্কে জানতে চাই ভাই। জি ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখন আমরা এই পাঠাটি ওজন করে দেখব। তার আগে কিছু কথা আপনাদের জন্য শেয়ার করি, আসেন। আমার কাছে চুয়াডাঙ্গা জেলার বিশিষ্ট খামারি হেবুল ইসলাম আছে। আমরা অনেক সময় এই পাঠা কাড়লগুলো আপনাদেরকে দেখাই ভিডিওতে। খামারিরা বলে থাকে 50 কেজি, কেউ 60 কেজি, কেউ বলে 70 কেজি ওজন। তো আজকে আমরা বাস্তবে দেখব যে এর ওজনটা কেমন হয়। আপনারা ভালো করে একটু ঘুরে ফিরে একটু পাঠাটা দেখে নেন যে আসলে এর ওজনটা কেমন হবে, আপনারা একটু অনুমান করে নিন। তারপরে আমরা আপনাদেরকে লাইভ ওয়েটে দেখাবো। তো ভাইজান, হ্যাঁ, আপনার একটা অনুমান আমরা নিতে চাই। আপনি বলেন এই পাঠাটি কেমন ওজন হবে, কেমন ওজন আসতে পারে, আপনি একটু আইডিয়া করেন। 40-এর একটু উপরে। 40-এর একটু উপরে যাবে। আচ্ছা, আর আমার বন্ধুরা যদি এটা সাইজে নিতে চাই কেমন দাম রাখবেন? ধরেন এখানে দুইটা অপশন আছে, যদি এমনিতে শুধুমাত্র পাঠাটা নেন তাহলে আপনার 35,000 টাকা দেওয়া লাগবে। 35,000? হ্যাঁ, শুধুমাত্র যদি পাঠাটা নেন তাহলে 35,000। 35,000। আর আপনার হচ্ছে যদি এই এই সাইজের মা গাড়ল নেয়, এই সাইজের মা গাড়ল, এই সাইজের যদি আপনার কোনো দর্শক 25টা মা গাড়ল নেয় তখন এর দাম 13,000। 13,000? জি। দেবেন তো? হ্যাঁ ইনশাআল্লাহ, দেবো না কেন, অবশ্যই দেবো। ভিডিও দেখার পর এই পাঠাটি তো আমি অনেক ভিডিও করেছি এইরকম পাঠা, অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। অনেক খামারির বলেছে 50,000, 60,000, কেউ 40,000ও চেয়েছে। তা আপনি তো 13,000 টাকায় দেবেন। আপনার দর্শককে ভালোবাসা দিব, সমস্যা কি? তাহলে এই কোয়ালিটির মা গাড়লগুলোর সাথে এই কোয়ালিটির পাঠা গাড়লটি বেস্ট। হ্যাঁ বেস্ট। আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে ওজনে যদি কেউ নিতে চায় তাহলে ওজন প্লাস 450? না, যদি এটা আপনার হচ্ছে যখন আপনার হচ্ছে ওজনে নিতে যাবে তখন এইটা ওজনে দিতে হবে 700 টাকা। 700 টাকা? এটা 700 টাকা কেজি দেওয়া লাগবে। 450-এ হবে না? না, 450-এ হবে না, 700 টাকা দেওয়া আমার লাগবে। বন্ধুরা পাঠা গাড়ল ওজনে যদি নিতে চাই তাহলে ওজন গুণন 700 টাকা। 700। তারপর এর ন্যায্য দাম আসবে। আচ্ছা, তাহলে এখন আমরা এর ওজন করি। জি, দেখি, আমার বন্ধুরাও দেখুক। হ্যাঁ, আরমান আমাদেরকে সাহায্য করো। দেখুন দর্শক বন্ধুরা, আরমান শক্তিশালী পাঠাটিকে উঠিয়ে ফেলছে। আচ্ছা দেখুন, 44 কেজি। খামারি ভাই বলেছিল 40-এর উপরে। আজকে আমরা টেস্ট করে নিলাম খামারি ওজন ঠিক বলে কিনা। আচ্ছা, কত পেলাম? 44 কেজি। 44 কেজি গুণন 700 টাকা, 30,800 টাকা। 30,800 টাকা দাম আসে যদি ওজনে নেন। আর সাইজে নিলে কত বললেন? 35,000। আর যদি এই পিস মাগলের সাথে নেয় তাহলে এর দাম 13,000। তাহলে আমার বন্ধুরা এই গাড়লটি 13,000 টাকায় কিভাবে পাবেন সেটা খুব সহজেই বুঝে গিয়েছে। তো যাক ভাইজান, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমার বন্ধুদেরকে খুব সুন্দর একটি পাঠা দেখালে অল্প দামের ভিতরে। দেখুন বন্ধুরা, দেখুন, বাহ,
13,000 টাকায় কীভাবে এই পাঠাটি নেবেন? 13,000 টাকা। পাঠাটি খুব সুন্দর, আপনারা চাইলে এই পাঠাটি সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ভাইজান, তাহলে এই মা গাড়লগুলো আর ওই পাঠা গাড়ল সংগ্রহ করতে হলে আমার বন্ধুরা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? আমার ফোন নাম্বার আছে। ফোন নাম্বার, তাহলে আমার বন্ধুদেরকে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিন। আমার ফোন নাম্বার হলো 0192310590। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে গাড়ল ওজন করে দেখালাম, এদের বডি ওজন কেমন হয় এবং তাদের দামটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, সাইজেও এদের দাম জানানোর চেষ্টা করেছি। তো তাড়াতাড়ি খামারের সাথে যোগাযোগ করে নিন, এই কোয়ালিটির গাড়লগুলো আপনারা সংগ্রহ করে নিন। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।